ফাইনালি নিয়ে ফেলেছি ভাইরাল এই মিনি মিক্সার। বেশ কিছুদিন ধরে একটা ছোট্ট মিক্সির আমার খুব দরকার ছিল, কারণ আমার বড় যে মিক্সিটা সেটা নষ্ট হয়ে গেছে। ছোটোখাটো জিনিস গুঁড়ো করার জন্য খুবই দরকার ছিল, এবং এই প্রোডাক্টটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল। নিয়েছি অবশ্য মিশো থেকে। প্রথমে প্যাকেটটা দেখে একটু ভয় পেয়েছিলাম প্রোডাক্টটা ঠিকঠাক আছে কিনা, তবে ভেতরের প্যাকেজিংটা দেখে কিন্তু খুব পোক্ত করেছে, বেশ ভালো। অবশ্য উপরে লিখে দিয়েছিল যে এর মধ্যে গ্লাস আছে, তো ডেলিভারিটা একটু কেয়ারফুলি করতে। ম্যাক্স টপের এটা প্রোডাক্ট, মিশোর প্রোডাক্ট বলে কথা, দামের কোনো নির্দিষ্ট নেই। তবু আমি যখন নিয়েছি, এটা আমার অনলাইন ক্যাশ পেমেন্টে দাম পড়েছিল 502 টাকা। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, ও অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবো। প্যাকেটটা প্রথমেই ওপেনিং করলে পেয়ে গেছি সুন্দর একটা গিফট। যদিও বা আমি যে গিফটটা পেয়েছি, আমি কিন্তু যখন অন্যদের ভিডিও দেখেছিলাম বা রিভিউ দেখেছিলাম, সেখানে অন্য গিফট ছিল। এটা ল্যাকমির একটা লিপস্টিক দিয়েছে, কালারটা এখানে অরেঞ্জ এলেও এটা কিন্তু একটা মেরুন শেডের, বেশ মিষ্টি। তবে অন্যরা সবাই মাস্কারা পেয়েছিল। মিশো সিলারের কেন জানি না আমাকে এত পছন্দ হলো যে আমাকে লিপস্টিক দিয়েছে, যদিও বা আমার এটা খুব একটা কোনো প্রয়োজনের নয়। সাথে ছিল একটা থ্যাংক ইউ কার্ড। এবার দেখে নেওয়ার পালা হলো আসল প্রোডাক্টটা। সাথে আছে একটা ক্যাটালগ, যা আপনাকে গাইড করে দেবে কীভাবে কী গুঁড়ো করতে হবে না করতে হবে এইসব। তো সেটার খুব একটা দরকার নেই, কারণ কম বেশি আমরা মিক্সারের বিষয় সবাই জানি। আর এই প্রোডাক্টটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। আমি স্ক্রিনের ওপরে দিয়ে দিয়েছি এর অরিজিনাল দাম এখন বর্তমান যেটা চলছে, আর আমি যেটাতে নিয়েছিলাম। প্রোডাক্ট কি আগে ওপেনিং করব, আগে আমার এই কাজটা করতে সব থেকে ভালো লাগে বেশি। যাই হোক, এটাকে বাদবাকিটা পরে করব, রেখে দিয়েছি। এবার আসি প্রোডাক্টের বিষয়। মিক্সির যে ঢাকনাটা, সেটা গ্লাসের নয়, প্লাস্টিকের, এবং খুব শক্তপোক্ত একটা প্লাস্টিকের, বেশ ভালো কোয়ালিটি। মিক্সিটা কিন্তু অনেকটাই বড়, কিন্তু মেন যে মিক্সির যেখানে ক্যাপাসিটি জায়গাটা, সেটা কিন্তু ওই 100 গ্রাম মতন আপনার খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। সে চাল হোক, ডাল হোক, লঙ্কা হোক, চিনি হোক, যা কিছু। আমার এই মিক্সির মধ্যে একটাই মাইনাস পয়েন্ট লেগেছে, সেটা হলো তারটা বেশ ছোট, তবে ঢাকনার কোয়ালিটিটা কিন্তু খুব ভালো। অল ওভার মিক্সির কোয়ালিটিটা কিন্তু সত্যিই খুব ভালো। চলুন এবার এটাতে গুঁড়ো করে দেখা যাক মিক্সিটা কত তাড়াতাড়ি ও কত ভালো গুঁড়ো করতে পারে। তবে আজ আমি প্রথমেই যেটা গুঁড়ো করব সেটা হলো, আমরা যে রেশনের এখন চাল পাই, মোটা মাসুরি রেশনের চাল, সেই চাল নিয়েছি। যে চাল গুঁড়ো করা কিন্তু অনেকটাই শক্ত, বেশ একটু সময় লাগে। রান্নাঘরের প্লাগটা আমার ছোটো, তাই হয়নি বলে আমি চলে এসেছি ঘরে যে কোনো নর্মাল, কারণ রান্নাঘরেরটা মিক্সারের আমার 3 প্লাগ মিক্সার, আর এটা হলো 2 প্লাগ। যেহেতু তারটা অনেকটাই ছোটো, তাই আমাকে নিচে অনেক কিছু সাপোর্ট দিয়ে এটাকে গুঁড়ো করতে হচ্ছে। পরে অবশ্যই এটাকে অন্য জায়গায় আমি ব্যবস্থা করব। মিক্সিংয়ের যদি কোয়ালিটি বলি, বেশ ফাস্ট মিক্স হয়, মানে গুঁড়ো হয় জিনিস, এবং খুব ইজি। মানে একটা আঙুলের সাহায্যে আপনি এটাকে ট্যাপ করবেন এবং খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। সাউন্ড আছে, অবশ্যই আছে, কিন্তু যত ফাইন গুঁড়ো হতে শুরু হবে, তখন কিন্তু সাউন্ডও আস্তে আস্তে কমতে শুরু করবে। আর ওপর থেকে আপনি দেখতেই পাবেন যে কতটা গুঁড়ো হচ্ছে বা হচ্ছে না। তবে আমি একটু থেমে থেমে করছিলাম, কারণ ভয় পাচ্ছিলাম প্রথমবার করছি ঠিক হবে কি না। তবে একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়, যেহেতু নর্মাল। আমাকে ওখানে লেখা ছিল মোটর ওই 250 পাওয়ারের, কিন্তু এখানে দেখলাম বক্সের গায়ে লেখা 300 পাওয়ার নাকি মোটর। তবে আপনি ওই 200 থেকে 250 ধরুন। তাই একটু তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছিল। তবে মিক্সি সবসময় যে কোনো মিক্সির নিয়ম হলো একটু থেমে থেমে করাই ভালো, তাতে মিক্সি নষ্ট হওয়ার কিন্তু চান্সেস অনেক কম থাকে। আদারওয়াইজ এটুখানি বলতে পারি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি মিক্সিতে মানে এই চালের গুঁড়োটা যতটা দেখছেন, এরপরে আমি অফ ক্যামেরায় আর একবার গুঁড়ো করেছিলাম, তাতে একদম ফাইন পেস্ট হয়ে গেছিলো। এবং তারপর এটাতে সব কিছুই ড্রাই গুঁড়ো করার জন্য। তবে অল ওভার কিন্তু এই দাম হিসাবে খুব ভালো। আপনারা নিতে চাইলে নিতে পারেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারেন।